মাঝে মাঝে ভাবি, মানুষের জীবনটা বোধহয় একটা অসমাপ্ত গল্পের মতো। কিছু চরিত্র আসে শুধু স্বপ্ন দেখাতে, আর কিছু চরিত্র আসে সেই স্বপ্নগুলোকে দুমড়ে মুচড়ে দিয়ে চলে যেতে। আমি কি কখনো চেয়েছিলাম তোমাকে ছাড়া এই বিশাল পৃথিবীর ভিড়ে একা হয়ে যেতে? না, কখনো চাইনি। কিন্তু ভাগ্য বোধহয় আমার কান্নার শব্দ শুনতে খুব ভালোবাসে। এখনো মনে পড়ে সেই বিকেলগুলোর কথা, যখন তোমার এক চিলতে হাসি আমার সারা দিনের ক্লান্তি ধুয়ে দিত। আমরা কত সহস্র বছরের পরিকল্পনা করেছিলাম, কত শখের ঘর বাঁধার স্বপ্ন বুনেছিলাম। আজ আমার সেই ঘর আছে, শুধু সেই ঘরের মায়া মাখানো মানুষটা নেই। তুমি তো খুব সহজেই অন্য কারোর হাত ধরে নতুন পথে হাঁটলে, কিন্তু আমার এই স্থবির হয়ে যাওয়া সময়টার দায়ভার কে নেবে? মাঝে মাঝে আয়নার সামনে দাঁড়ালে নিজেকেই চিনতে পারি না। এই সেই আমি যে এক সময় হাসতে জানত, আর আজ আমি শুধু দীর্ঘশ্বাসের নাম। তুমি কি একবারও ভেবেছিলে তোমার চলে যাওয়াটা আমার পৃথিবীতে কতটা অন্ধকার নামিয়ে আনবে? হয়তো ভাবনি, কারণ ভালোবাসাটা শুধু আমার ছিল, তোমার ছিল শুধু প্রয়োজন ফুরিয়ে যাওয়ার অপেক্ষা। শহরটা যখন রাতে ঘুমিয়ে পড়ে, তখন আমার একাকিত্ব জেগে ওঠে। চেনা রাস্তার ল্যাম্পপোস্টগুলো যেন আমাকে উপহাস করে বলে, দেখো, সে তো ফিরে আসেনি। আমি জানি তুমি আর ফিরবে না, তবুও কেন জানি প্রতিটা দরজায় শব্দ হলে মনে হয়, এই বুঝি তুমি এলে। এই যে মিথ্যে আশায় বেঁচে থাকা, এটাই কি তবে ভালোবাসার চরম শাস্তি? এখন আর কারো উপর অভিমান করি না, কারণ বুঝে গেছি যার মায়া নেই তার উপর অভিমান করা মানে নিজেকে আরো বেশি ছোট করা। তুমি এখন অন্য কারো গল্পের রাজকুমারী, আর আমি তোমার গল্পের সেই অপ্রয়োজনীয় পাতা যা তুমি অনেক আগেই ছিঁড়ে ফেলেছ। পৃথিবীর সব সুখ তোমার হোক, আর আমার জন্য না হয় এই বিষাদটুকুই থাকুক পাথে হিসেবে। ভালো থেকো এই স্বার্থপর পৃথিবীর ভিড়ে। কখনো যদি স্মৃতির পাতায় আমার মুখটা ভেসে ওঠে, তবে শুধু এইটুকু মনে রেখো, একজন তোমাকে তার সবটুকু দিয়ে ভালোবেসেছিল, যে আজ নিঃস্ব হয়েও তোমার মঙ্গল কামনার প্রার্থনা করে। বিদায় আমার প্রিয়তমা।